আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে ট্রেনে টিকিট কাটতে হলে আপনার নিজের আইডি কার্ড দিয়ে অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে। তো আপনাদের আজকে জানাবো কিভাবে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। ভেরিফিকেশনের জন্য আপনাকে যেতে হবে মেসেজ অপশনে। আপনি দুইটি পদ্ধতি ব্যবহার করে ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারেন। একটি পদ্ধতি হচ্ছে অনলাইনে ট্রেন রেলওয়ে যে সেবা সফটওয়্যারটি আছে ওটি থেকে আপনার আইডি নাম্বার, জন্ম তারিখ এগুলি দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে ইমেল আইডি খুলে তারপরে আপনার ভেরিফিকেশন কমপ্লিট করা। আরেকটি সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে সেটি হচ্ছে মেসেজের মাধ্যমে। তা আপনি কিভাবে মেসেজের মাধ্যমে ওই কার্যক্রমটি করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো মেসেজ অপশনে প্রথমেই আপনি লিখবেন যে নাম্বারে আপনি এসএমএসটি পাঠাবেন সেই নাম্বারটি 26969। এই নাম্বারটি হচ্ছে আপনার মেসেজ সেন্ড করার নাম্বার। তো ওই নাম্বারটি লেখার পর আপনি মেসেজ অপশনে গিয়ে লিখবেন BR, ঠিক আছে, বাংলাদেশ রেলওয়ে, তারপর স্পেস দিয়ে আপনার আইডি নাম্বারটা লিখবেন। আইডি নাম্বারটা আপনার 10 সংখ্যার যে আইডি নাম্বারটা লিখবেন, আইডি নাম্বারটা লিখে তারপর আবার স্পেস দিয়ে আপনার জন্ম তারিখ, যে জন্ম তারিখটা, এখানে কিন্তু আমি সঠিকটা দিচ্ছি না, কারণ এখানে আমার আইডি নাম্বার এবং জন্ম তারিখ যদি পাবলিসিটি হয়ে যায় তাহলে আমার জন্ম ডেটে অনেক কিছুই হতে পারে। তো সেজন্য আমি এটা কিভাবে করবেন জাস্ট গেলে আমি আপনাদেরকে নিয়মটি দেখিয়ে দিচ্ছি যেন আপনারা সহজে করতে পারেন। ঠিক আছে, তো 1900, আচ্ছা এটাই থাক, এটি স্যাম্পল আর কি। তো দেখুন এখানে প্রথমে লিখবেন BR, তারপরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে যে আইডি নাম্বারটা থাকবে সেই আইডি নাম্বারটা লিখবেন। তারপরে হচ্ছে যে আপনার জন্ম তারিখ, এটা লিখে আপনার যে মোবাইলে টাকা, অর্থাৎ যে সিম কার্ডে টাকা আছে সেই সিম কার্ড থেকে আপনি মেসেজটি পাঠিয়ে দেবেন। তারপরেই দেখবেন যে আপনাকে থ্যাংক ইউ দিয়ে একটি মেসেজ আসবে। তো যদি থ্যাংক ইউ দিয়ে মেসেজটা আসে তার মানেই আপনার এটা কমপ্লিট। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।